একটা এলইডি বাল্ব। এই বাল্বটা আমি পেলাম, তো এই বাল্বটা আমি দেখি ঠিক করা যায় কিনা। বাল্বটাকে আগে আমরা খুলে নিই। এবারে আমরা দেখব এটার কি সমস্যা। একটা হোল্ডার নিলাম, এতে লাইন দেওয়া আছে। এতে আমি লাইনটা দিয়ে আগে দেখে নিই জ্বলে কিনা। না, এটা জ্বলছে না। এটা না, কোনো রেসপন্স নেই। এর ভোল্টেজটা আমরা দেখব। লাইন দিয়েছি, এখন এর কোনো ভোল্টেজ আসছে কিন্তু 34-33। অতএব এর সম্ভবত ভিতরের যে বোর্ডটা আছে সেই বোর্ডটা প্রবলেম আছে। লাইটটা ঠিক আছে, আমাদের খুলতে হবে। এবার আমরা ঝালাই দুটোকে খুলে নিলাম। এইবারে এইটাকে আমাদের বের করতে হবে। এই যে এই সার্কিট বোর্ডে কোনো প্রবলেম আছে, আমাদের এখন সার্কিট বোর্ডটাকে ওপেন করতে হবে। ঝালাইগুলো খুলে ফেললাম, সোল্ডার করাগুলো খুলেছি। এখন বোর্ডটাকে বের করতে হবে। এই হচ্ছে বোর্ড। দেখা যাক, বোর্ডটাকে যদি রিপেয়ার করা যায় ভালো, না হলে এর বদলে আমরা একটা নতুন বোর্ড লাগাবো। বোর্ডটা পুরো খারাপ হয়ে গেছে, যে আইসিটা রয়েছে আইসিটা খারাপ হয়ে গেছে, যার জন্য আমরা এর বদলে একটা নতুন বোর্ড আছে, সেই 9 ওয়াটের ড্রাইভার। তো এই ড্রাইভারটাকে আমরা এর মধ্যে ফিট করব। এটাকে বোর্ডটার দুটো তার, সাদা দুটো তার, এই যে সাদা দুটো তার দেখা যাচ্ছে, এই সাদা দুটো তার হচ্ছে ডাইরেক্ট এসি। এটাকে আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। এদিক দিয়ে তার দুটো বেরিয়ে এসেছে, এদিকে আমি এখানে সোল্ডার করে দেবো। বোর্ডটাকে ভিতরে সেট করে দিতে পারলে খুব ভালো হয়। বোর্ডটা খুবই ছোট বোর্ড আগের থেকে, তবু আমাকে বসিয়ে দিতে হলো ভিতরে। এইবারে গিয়ে দুটো তার বেরিয়ে থাকলো, এর মধ্যে একটা পজিটিভ, লালটা পজিটিভ আর কালোটা নেগেটিভ। প্লেটটা নিয়ে এবারে আমাকে এখানে তার দুটো ঝালাই করে দিতে হবে, সোল্ডার করে দিতে হবে। লালটা পজিটিভে আর সাদাটা নেগেটিভে। এই তার দুটো যেন শর্ট না হয়ে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। লালটা লাগানো হয়ে গেছে,
এবার সাদাটাও লাগিয়ে দিলাম। তোমরা বাড়িতে একটা তাতাল আয়রন এবং সোল্ডার কিনে নিলে এই কাজগুলো বাড়িতে বসেই তোমরা করে নিতে পারো। বোর্ড মার্কেটে পাওয়া যাবে, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, যে কোনো দোকানে গেলেই পেয়ে যাবে। সহজেই তোমাদের এলইডি বাল্বটা তৈরি হয়ে যাবে। আমার কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমি এটাকে টেস্ট করব, দেখা যাক বাল্বটা জ্বলে কি না। বাল্বটা সুন্দরভাবে জ্বলে গিয়েছে, শুধু ড্রাইভারটা খারাপ ছিল, আমরা লাগিয়ে দিয়েছি এবং বাল্বটা রেডি। তাহলে একটা ফেলে দেওয়া বাল্ব আমরা চট করে রেডি করে ফেলতে পারি মাত্র 20 টাকায়। তাহলে এর উপরে ক্যাপটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে বাল্ব আমার রেডি। ওকে, একটা লাইক করে দিও।